পরিচিত গ্লেন অ্যাভেলেবেল মার্কেটে পেয়ে যাবেন। তা এটা 750 ওয়াটের মোটর আছে এবং 2 ইয়ার ওয়ারেন্টি আছে, 3 জার মগ আছে। তা এটা রিভিউ অ্যান্ড আনবক্সিং করে আমি ডিটেলসলি দেখিয়ে দেবো। তো ভিডিওটা শুরু করে যাক। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যে গ্লেন আমি আপনাদের সামনে আনবক্সিং করে আর রিভিউ করে যেটা দেখালাম, তাই এটা অ্যাভেলেবেল আমাদের শপে পেয়ে যাবে। আমি কমেন্টে আমার শপ অ্যাড্রেস সব কিছু দিয়ে দেবো, নাম্বার টাম্বার সব কিছু দিয়ে দেবো। অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের গ্লেন বলো, ক্রোমটনের বলো, অরিয়েন্টের বলো, সব কিছু এই ভিডিওর মধ্যেই আমি দেখিয়ে দেবো, আনবক্সিং করে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে 4.3 কেজি। তা এটা প্রাইস সব কিছু আমি কমেন্টে শেয়ার করে দেবো, আর এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করে দেবো। তো অবশ্যই এই ভিডিওর মধ্যেই থাকো, কেউ স্কিপ করবে না। এই ভিডিওর মধ্যে আমি দু তিন রকম আনবক্সিং, ক্রোমটন বলো, অরিয়েন্টার বলো, গ্লেইন যেরাম দেখালাম, বিভিন্ন ধরনের রিভিউ আনবক্সিং করে আমি দেখিয়ে দেবো। তাই এরপর আমি ইঞ্জেকশন যে ক্রোমটনের আছে সেটা স্টপ, সেটা আমি রিভিউ অ্যান্ড আনবক্সিং করে দেখিয়ে দেবো। তা লেটেস্ট স্টার্ট, ভিডিও শুরু করা যাক। ভিডিওর মধ্যে যেরকম গেলেন আনবক্সিং করে দেখিয়ে দিলাম, এবার নিয়ে চলে এলাম ব্র্যান্ডেডের অরিয়েন্টার। তা এটার প্রাইস অ্যান্ড আনবক্সিং রিভিউ করে সব কিছু ডিটেলসলি দেখিয়ে দেবো। এটাও 3 জার আছে, আর এর ওয়ারেন্টি আছে 2 ইয়ার, 2 ইয়ার থেকে 3 ইয়ার ওয়ারেন্টি পাবে। তা এটা ডিটেলসলি আনবক্সিং শুরু করা যাক।
এবার নিয়ে চলে এলাম ব্র্যান্ডেড পরিচিত ফোরজার ক্যানিস্টার। তা এটা আনবক্সিং অ্যান্ড রিভিউ করে ডিটেলসলি দেখিয়ে দেবো। তা এর প্রাইস কেমন আর এটা কত ওয়াট। এটা 775 ওয়াট। তা এটা একটা লস্যি করা জার আছে যেটা এক্সট্রা দেওয়া আছে। তা এটা 3টে জার এমনি পেয়ে যাবেন আর একটা লস্যি করা জার আছে। তো এটা আনবক্সিং অ্যান্ড রিভিউ সব কিছু ডিটেলসলি দেখিয়ে দেবো। ব্র্যান্ডেড মানেই ব্র্যান্ডেড। তা এটা আনবক্সিং শুরু করা যাক। ক্যানিস্টারের এটা 775 ওয়াট আছে। তাই এটা চাইলে আপনারা পারচেস যদি করতে চান আমাদের সব থেকে বাজার মূল্য ছাড়া আপনারা অবশ্যই দাম চেপে পেয়ে যাবেন। আর ওয়ারেন্টির দিক থেকে সার্ভিসের দিক থেকে বলো 1 নম্বর পেয়ে যাবেন। তা আপনারা চাইলে আমাদের সব থেকে একবার মাল নিয়ে দেখতে পারেন। তা আমাদের সব অ্যাড্রেস সব কিছু আমি এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো আর এবং দামও দেখিয়ে দেবো যে এর দামটা কেমন। এরপরে অরিয়েন্টের যেরকম আনবক্সিং করে দেখিয়ে দিয়েছিলাম, এবার ক্যানিস্টার আনবক্সিং শুরু করা যাক। হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তা আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলবে না। আমি এরকম আনবক্সিং ভিডিও আনতে থাকি অ্যান্ড রিভিউ করে সব ডিটেলসলি দেখিয়ে থাকি। তা বাই বাই, টেক কেয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।